নদীর ধারে একটি গাছে একটি শালিক বাস করত। ওই গাছে আর একটি পায়রাও বাস করত। পায়রাটির স্বভাব ছিল খুবই খারাপ। সে শালিককে একদমই সহ্য করতে পারত না। একদিন শালিক নদীর ধারে বসেছিল। তখন পায়রা তাকে ডেকে বলে, তা কি হে শালিক, দিন দিন যে তোমাকে কেমন একটা দেখতে লাগছে, খেতে টেতে পাও না নাকি? তারপর তো দেখি সারা সারা দিন ধরে বাইরে বাইরে ঘুরে বেড়াও। তা কি কাজ করো বাবু? উত্তরে শালিক বলে, তা কি করব বলো ভাই, বাড়িতে থাকলেই তো তোমার আমাকে নিয়েই যত কথা। তারপর তো আছে তোমার ওই বন্ধু কাক, দুজনে মিলেই তো সারাদিন ধরে আমার নামেই নিন্দে মন্দ করতে থাকো। তাই আমার বাড়িতে থাকতে ভালোই লাগে না। তখন পায়রা বলে, এই আমার বন্ধুকে নিয়ে কিছু বলবি না। আমি কাউকে নিয়েই কিছু বলতে চাই না গো, তোমরা আমাকে নিয়ে বলো তাই বলেছি। ঠিক আছে, আমার বন্ধুকে আসতে দে, তারপর দেখাবো মজা। শালিক তখন বলে, এই জন্যেই আমি বাড়িতে থাকি না গো। দিন দিন আমাকে নিয়ে তোমাদের এই সমালোচনা আমার ভালো লাগে না। পায়রা বলে, ঠিক আছে, আমি এখন আসছি। এই বলে শালিক সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর কাক আসে পায়রার কাছে। কি বন্ধু, কি করছো? জানো বন্ধু, শালিক আমাদেরকে নিয়ে কত কথা বলেছে। কি বলেছে ও আমার সম্বন্ধে? ওই সামনের গাছটায় চলো, তারপর বলছি। এই কথা বলে দুজনে সামনের গাছটির দিকে উড়ে যায়। জানো বন্ধু, শালিক বলেছে আমরা দুজন নাকি খুব বাজে, আরও নানা কথা। আমরা নাকি সারাদিন ওকে নিয়েই সমালোচনা করি, আর আমাদের নাকি কোনো কাজ নেই। এই কথা বলেছে? ওকে আসতে দাও। কিছুক্ষণ পর শালিক ওইখানে আসে। তা শালিক, কি ব্যাপারে? তোমার তো খুব মুখ হয়েছে। তোমার এত সাহস, তুমি আমায় নিয়ে এই রকম কথা বলছো? আমার ভুল হয়ে গেছে কাক ভাই, আর বলবো না। শুধু আমাকে একটু শান্তিতে থাকতে দাও। কিছুক্ষণ পর ওইখানে দুটো ছেলে আসে। ওই দেখ, ওই গাছে একটি পায়রা বসে আছে। পায়রাটা কি দেখতে সুন্দর না? ওকে আজ আমি বাড়ি নিয়ে যাব, চল। বাড়ি নিয়ে গিয়ে ওকে পুষবো। আমার অনেক দিনের শখ পায়রা পোষার। কথা শুনে কাক তক্ষুনি সেখান থেকে উড়ে পালিয়ে যায়। পায়রাও পালাতে যায় এবং অন্যমনস্কভাবে গাছে ধাক্কা খেয়ে পড়ে যায়। শালিক তক্ষুনি পায়রার কাছে আসে এবং পায়রাকে পিঠে বসিয়ে নিয়ে চলে যায়। আমাকে ক্ষমা করে দাও বন্ধু, যাকে বন্ধু ভেবেছিলাম সে আমার বিপদের দিনে একবার ঘুরেও দেখলো না, আর তুমি আমায় বাঁচালে। আজ থেকে আমরা দুজন বন্ধু। এরপর থেকে তারা দুজন একসঙ্গে সারা জীবন বন্ধু হয়ে থাকলো।